দেখো তো মাতল, দুর্যোধনের দেহে কি বার্ধক্য এলো? না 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 বাবা, না বাবা, না বাবা, না বাবা, না। বার্ধক্য নয়, বার্ধক্য নয়, মৃত্যু আসছে ভীমের গদায় ভর করে। মাতল, ভীমকে সম্বোধন করতে আমি জানি মাতল, তার আগে তুমি আমাকে ত্যাগ করো মাতল। দোহাই মাতল, তোমার কাছে আমি অনুরোধ করছি, তুমি রাজকোষ থেকে যত অর্থ পারো নিয়ে তুমি আমার কাছ থেকে বিদায় হও মাতল। চলে যাব আমি, চলে সুযোধন, ওই ধৃতরাষ্ট্র আমার যতগুলো ভাইকে হত্যা করেছে তার ততগুলো ছেলে এখনো মরেনি। এজন্যেই কি তুমি আমায় আশ্রয় করেছিলে মাহাতো? বুঝেছিল, এ কথা কর্ণ বুঝেছিল, বিকর্ণ বুঝেছিল, বোঝো নাই শুধু তুমি। মাতল, মাতল, আমার অখণ্ড বিশ্বাসের এমনি করে অমর্যাদা করলে মাতল। তুমি আমাকে দিয়েছো বিশ্বাস, আমি দিয়েছি তোমাকে স্নেহ, কিন্তু আমি কখনো তোমার মৃত্যু চাইনি সুযোধন। তুমি হস্তিনার রাজ্য হারাবে, কিন্তু গান্ধার রাজ্য তোমার জন্য রইল। তুমি চলে যাও, তুমি চলে যাও দুর্যোধন, এই যুদ্ধের ভার আমার কাছে রইল, তুমি চলে যাও। মাতল, এই যুদ্ধের ভার আমার কাছে। মাতল, মাতল, আমার গদা কই? আমার গদা! কি? কে তুমি? আমি উত্তরা। তোরা অভিশাপ এনেছিস মা? দে দে মা, দে অভিশাপ দে। আমি তোর স্বামীকে মারিনি মা, আত্মীয় বন্ধু রূপে যারা আমার কাঁধে ভর করেছিল সেই সব বেইমান বিশ্বাসঘাতকরা তোকে অকালে বিধবা সাজিয়েছিলে মা। ওরে, তুই বিশ্বাস কর মা, তোর মতো আমারও চোখে ঘুম নেই মা। দুর্যোধন কারো জন্যে কাঁদিনি মা, কারো জন্যে দুর্যোধন কোনোদিন কাঁদিনি, কেঁদেছে শুধু একজনের জন্য। তুই তুই এই হস্তিনার সিংহাসনটা নিবি মা, আমি তাহলে সন্ধির পতাকা উড়িয়ে দেব, আমি হস্তিনার রাজ্যে তোকে সম্রাজ্ঞী বানিয়ে আমি তোর প্রজা হয়ে থাকবো মা। স্বামীর বিনিময়ে রাজ্য? পাঁচখানা গ্রামের জন্য আপনি এতগুলো ভাইকে বলি দিয়েছে, আপনি বুঝবেন না মহারাজ, মানুষের দাম মাটি দিয়ে হয় না। তাই বুঝি হবে রে মা? তুই তুই আমার সঙ্গে যাবি মা, দূরে, অনেক দূরে যাব মা, যেখানে আর কেউ থাকবে না, কোনো মানুষ থাকবে না। আমরা মা ছেলে দুজনে মিলে এই জগতের বুকে কল্যাণের জন্য আত্মনিয়োগ করব। না, হত্যাকারী জল্লাদের সঙ্গে আমি কোথাও যাব না। আমি হত্যাকারী জল্লাদ নই, আমি মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু ওরা দিলে না, আমাকে মানুষ হতে দিলে না রে মা। মা, ও মা, চল মা চল, আমি তোকে আমার মায়ের কাছে রেখে আসি। না, আমি নিজেই যাচ্ছি।
একটু দাঁড়া মা, একটু দাঁড়া। এদিকে আয়। ও মা, হাই মা, হাই, আয় আয় মা। ওই যে দেখ মা, অর্জুনের রথের সারথীর পরে কে দাঁড়িয়ে আছে? ও কে জানি? মাতল শ্রীকৃষ্ণ। মাতল শ্রীকৃষ্ণ। সবাই বলে শ্রীকৃষ্ণ ভগবান। শ্রীকৃষ্ণ যদি ভগবান হয়, নিশ্চয়ই আমাদের প্রার্থনা শুনবে। হায় মায়, কাউকে বলিস নে মা, তুই কাউকে বলিস নে। আমরা মা ছেলে দুজনে মিলে ওই ভগবানের কাছে প্রার্থনা করি, কায় মনোবাক্যে চিৎকার করে বলি, ও গো ভগবান, অভিমন্যুর মঙ্গল হোক, অভিমন্যুর স্বর্গ লাভ হোক। বল অভিমন্যু অনন্ত স্বর্গ লাভ হোক। আয় আয় মা, আয়। অবিধি ভরে যাহার তরে মালা গাঁথিলি, সে আসলে মরিচিকা, বুঝেও না বুঝলি, বাসি হলো কাঁথামালা, বাসি হলো কাঁথামালা, শ্মশানে দিলি সাজানো ঘর হইল ওরে, তুই চলে গেলি, ও তুই ঘর সাজালি, সাজানো ঘর হইল ওরে, তুই চলে সাজানো ঘর হইল ওরে, তুই চলে ঘর সাজালি, শাসন দুঃশাসন, দুঃশাসন কোথা দুঃশাসন, পাতি পাতি করে খুঁজেছে দুর্মতিতে সমঙ্গনে, কোথাও পাই নাই তার সন্ধান, পাতালের তলদেশে লোকাও যদ্যপি ভীম তার ভক্ত রক্তে সুনিশ্চিত মিটাইবে পিপাসা। ওই ওই যায় পাপি দুর্যোধন, ভীমসেন ছাড়ো হে অগ্রজ, চলে যাই যে মহেন্দ্র খন। ক্রোধ ভাই বীরকদার, ছি ছি ছি, নর হয়ে রাক্ষসের মূর্তি ধরেছ ধারণ। কে কে আমার সাজাইছে রাক্ষসের সাজে? কে করেছে ওই দ্রৌপদীর বস্ত্র আকর্ষণ? অভিমন্য সপ্ত রথে মেলে অভিমন্য কস্তব রতন, কারা নিল কালে ছিলায়ে নিয়েছে তো বহু প্রতি
প্রতিশোধ বৃকদর তোমার গদার ঘায়ে নিঃশেষিত কৌরব কুল সুযোধন দুঃশাসন অবশিষ্ট শুধু আর কেন মতিহান ফিরে চল রণস্থল ত্যাজি রে অনুজ সকালে জ্যেষ্ঠ তা তো বেঁচে আছে শতকের মধ্যে মাত্র দুটি সন্তান। তুমি নারী, তুমি দেবী, তুমি তো সন্তানের জননী। ভাবো মাতা গান্ধারীর কথা বক্ষ তার শূন্য হয়ে গেল দুটি সন্তানের তরে। হে কল্যাণী কৃষ্ণ কৃষ্ণ থাক তবে প্রতিজ্ঞা পালো। না না না, ভিক্ষা আমি দেব না তোমায়। বহুবার আমিও চেয়েছি ভিক্ষা, তুমি তো তা দাও নাই মোরে। পাশাকড়ে নিমন্ত্রণে আমি দিয়েছিলাম বাধা, তুমি তো তা শোনো নাই। কৌরবের সভাতলে কত যে ধরেছি পাই, নিঃশ্বাস কি ফেলেছিলে তুমি অবিরে পাঠাতে রনে। কত যে বলেছিলাম, বারণ করেছিলাম, তুমি তো তা শোনো নাই দেব। আমাকে তো তা ভিক্ষা দাও নাই। আমি এসো নেব না তোমার কোনো কথা, মানিব না, আমিও দেব না ভিক্ষাদার। ওই যাই দুঃশাসন, ধরো ধরো, করো তবে প্রতিজ্ঞা পালন। ধর্মরাজ আমারে করিও ক্ষমা, আগে বাঁধি দ্রৌপদীর পেলি, তারপর শিরপতি দণ্ড নেব দে। দুঃশাসন প্রস্তুত হয়ে যা। নারায়ণ রক্ষা করতারে। যুধিষ্ঠির ছুটে যাও, ছুটে যাও, ভীম গেছে দুঃশাসন করিতে নিধন, তার সামনে থেকে তাকে তুমি রক্ষা করো। কেন বাবা? দুঃশাসন শ্রেষ্ঠ তবে দুঃশাসন ওরি নয়, ওরি মোর অন্তরের মাঝ। বুঝিয়াছি, তুই না মরিলে কৌরবের ধ্বংস যাজ্ঞা হবে না পূরণ। এসো, তোমারে পাঠাবো আমি সমন সাধনে। কি কইল হে মাতুল, তুমি করো কৌরবের ধ্বংসের কামনা। না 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 না, আমি নই, আমি নই। কৌরবের ধ্বংস চাই শ্রীকৃষ্ণ মোরারি পিতা সহন শত ভ্রাত আমার বৎসীবিত কুরুকু বানালে, তবু আমি করে নাই হেলন। যে চক্রের চক্রে ঘূর্ণিত ভবন সেই মরে এনেছে এই শঙ্কনাদ টানিয়া। এই জগতে কেহ নাই দুঃশাসন দুঃশাসনকে রক্ষিত পারে। এসব তাদের মৃত্যুর তরকে আগে চাই তোমারই মারে।
তোরই পায়। ফেলে দাও বৃকদা। বেরি পদ যজ্ঞসেনে বেরিপদ, আমি দেখি কোথায় দুর্যোধন। দাদা দাদা, তুমি কি করছো দাদা? ছি ছি ছি, তুমি মানুষ না রাক্ষস? দাদা মহাদেব, এসো এসো দাদা এসো, ভালো করে চেয়ে দেখো। এই মাত্র তোমার পথ সংবাদ পেলাম, শকুনির হাতে ধর্মরাজ বন্দী, তাকে উদ্ধার করতে এসো এসো দাদা এসো। তাই ধর্মরাজ বন্দী, যাও সদেবে যাও, ওই শকুনকে বধ করে ধর্মরাজকে মুক্ত করা যায়, আর তোমার প্রতিজ্ঞা পূর্ণ করা যায়। তাই করবো দাদা, তাই করবো। প্রতিশোধ নেব এই শকুনির ধারে। ওরই জন্যে আমরা কুরুক্ষেত্রে যুদ্ধে হয়েছি উপস্থিত, ওরই জন্যে আমরা পাশাকলায় হয়েছি, ওরই জন্যে হয়েছে দ্রৌপদীর বস্ত্র হরণ, ওরই জন্যে মরেছে আমার অভিমন্য। প্রতিশোধ প্রতিশোধ প্রতিশোধ। বৃকদার সকল হারা ভাষা কৌরবের আর একজন মাত্র বাকি। ক্ষমা কি করা যায় না দুর্যোধনকে? ক্ষমা দুর্যোধনকে না! বরং ওই দুঃশাসনকে ক্ষমা করা যেত, কিন্তু দুর্যোধনকে নয়। অচিরে পড়বে ভীমের কথাঘাতে, তার পা পুরোচদের জন্য না হয় বৃথায় বৃথায় ভীম ক্ষত্রিয় সন্তান। নারায়ণ নারায়ণ, হেউ তো বড় জ্বালা। রক্ষা করো নারায়ণ, তুমি রক্ষা করো, তুমি সাবধান সদেব, এই শকুনি তোর জব। তোমারই জন্যে এই কুরুক্ষেত্রের রণ, তোমারই জন্যে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, তোমারই জন্যে পাঞ্চালীর অপমান। তুমি যখন যা নুন খেয়েছো, তখন তার সর্বনাশ করেছো। দেশ জাতি ধর্ম সবাই তোমার মৃত্যু কামনা করছে। সহদেব, আমি কুরুক্ষেত্রে কলঙ্কিত নায়ক, আমার জন্য কুরুক্ষেত্রে জগৎ যুদ্ধ। জগতে এই পরিচয়টাই রইল, কিন্তু যে যন্ত্রী আমাকে চালনা করলো তাকে কেউ চিনল না। আমি যন্ত্রী ওই অর্জুনের সারথি। সারথি, হে সারথি, ভগবান শ্রী
শ্রীকৃষ্ণ শুধু ওই কপির ধ্বজ রথটাই চালিয়েছেন, কিন্তু তুমি চালিয়েছ সমস্ত কৌরবদের নয়, সমস্ত ক্ষত্রিয় সমাজের মনোরথ। তো ভগবান শ্রীকৃষ্ণ বারবার যুদ্ধ থামানোর চেষ্টা করেছে, কিন্তু তুমি তা হতে দাওনি। তুমি সমস্ত ক্ষত্রিয়দের এই ভারতবর্ষে যুদ্ধে টেনে এনেছ। দুর্যোধন, কর্ণ, দুঃশাসন সবারই কিছু বলবার আছে, কিন্তু তোমার বলবার কিছুই নেই। প্রস্তুত হও মৃত্যুর জন্যে, প্রস্তুত হও নারকী। জয় হোক সহদেব, তোমার ইচ্ছায় পূর্ণ হোক। প্রতিশোধ নিয়েছি, প্রতিশোধ। সব অপরাধের কলঙ্ক মাথায় নিয়ে আমি চলে যাচ্ছি ঠাকুর, তোমার শুভ্র নামে যেন কোনো কালি না পড়ে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নারায়ণ এসেছো ঠাকুর, বসেছি কি কর্ণে তবু দিক সকরুণ পড়লের আহ্বান, বেজেছি কি পক্ষে তবু সন্তানের ব্যথা। দয়া করে যদি এসে থাকো ঠাকুর, শিরে তবে তুলে দাও রাতুল চরণ। স্বর্গধামে যাও প্রিয়বর, ত্রিসংসার তোমাকে ভুল বুঝে করিবে ঘৃণা, কিন্তু আমার অন্তর মাঝে রহিবে তুমি সুচির ভাষ্য। ধর্মরাজ্য স্থাপনে লোভিয়াছি মানব জনম, তুমি আমার বিজয়ের রথ কুরুক্ষেত্রে এনেছো টানিয়া। হে সারথি, ধন্য তব সার্থক জনম। এসেছে নামিয়া আমি যাই নারায়ণ, আমি যাই। সর্বধর্মান পরিত্যাজ্য মমেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শোচো।
এই ঠিক, আমি তো বহুবার রণনীতি করিয়া লঙ্ঘন, আপাতকের লক্ষ্য বীজ আমি করিয়াছি বপন। সুযোধন, রণনীতি করিয়া লঙ্ঘন বৃহদার অপরাধী, অপরাধী আমি দেহদণ্ড নির্বিচারে করিব গ্রহণ। ধর্মরাজ এসো, এসো ধর্মরাজ, বসো মোর পাশে। মোর যে অপরাধী আর কেহ বেশি নয়, নারায়ণ। দিব্য দৃষ্টি দিলে কি অন্তিমে নব জন্ম লাভ হলো? তুমি জীবনে প্রথম গ্রহণ করো আমার প্রণিপাত। স্বস্তি। সে দেখো নারায়ণ সম্মুখে তোমার। নারায়ণ, মরণের শিহরে তুমি এসেছ সত্যি নারায়ণ। নারায়ণ, আমি মানুষ নই পাপী, দেহ শিরে রাতুল চর। যাও তুমি একাদশ লক্ষণে নিয়ে স্বর্গধামে, খুলে গেছে স্বর্গের দ্বার। একাদশ লক্ষণে নিয়ে যাও তুমি স্বর্গধামে। নারায়ণ মাভৈ, নবনারায়ণ মাভৈ, নবনারায়ণ মাভৈ, নবনারায়ণ। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानधर्मस्य तदात्मनमुत्तमहं परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतं धर्मसंस्थापनार्थाय सम्भवामि जुगे जुगे। কৃষ্ণ ভক্তমণ্ডলী, আমার ভক্তমতী মায়েরা, আমাদের ধর্মীয় যাত্রা বলা শ্রীকৃষ্ণ সফরে এখানে শেষ। আপনারা শ্রীকৃষ্ণের পাদপদে প্রণাম করতে চান, মঞ্চ শেষে ধীরে ধীরে প্রণাম করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ